মালদা কোর্ট এসেছিলাম অ্যাফিডেভিট করতে, তো দেখি এই যে টাইপিং এর মেশিনটার, হ্যাঁ টাইপিং মেশিনের ছবিটা তুলছি। দেখছেন কি সুন্দর নিখুঁতভাবে টাইপিং হচ্ছে। যে দাদাটা টাইপিং করছে। জন্ম সার্টিফিকেটে নাম ভুল ছিল, তো ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে এফিডেভিট করাতে হতো। তো প্রথমে এফিডেভিটে সব সংশোধন করিয়ে কাগজে, তারপরে আবার ওটা সিগনেচার করাতে হবে। মেয়ে তো মেয়ে ওখানে আমার বাচ্চার নাম লিখেছি। বাচ্চার নাম লেখা নেই, বাচ্চার নাম তো হয়নি না তখন। বাচ্চার নাম লেখা নেই। দীপ্তি কি লিখবা? দীপ্তি চৌধুরী, CHOWDHURY।